তো আজকে আমরা অডিও ভিজুয়ালের একটা কুকিং ক্লাসে গিয়েছিলাম পারিজাত লজে। তো ভীষণ মজা হলো। আমি এর আগের বছরও গিয়েছিলাম আর এই বছরও গেলাম। তো প্রচুর রকমের আইটেম রান্না করলো, প্রচুর রকমের আইটেম আমরা খেলাম। তো সবাই এসেছিলো, সবাই বসে খুব মজা করলাম, আনন্দ করলাম আর প্রচুর প্রচুর খাবার খেলাম। তো মাইক্রোওভেনে অনেক কিছু রান্না করেছিল, ইলিশ ভাপা, কুকিজ, তারপর নবরত্ন পোলাও, এগুলো আমরা টেস্ট করলাম, খেলাম। আরও অনেক কিছু খাবার ছিল, সেগুলোও খেলাম। তো টুইটি আর টুইঙ্কেল এখন তোমার সেই মৌমিতা দাস। তো টুইটি আর টুইঙ্কেল এখন হচ্ছে ফুচকা খাচ্ছে। তো ফুচকা খাওয়ার পর আমরা এখন একবারে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যাবো। তো প্রচুর কিছু ছিল, প্রচুর খাওয়া দাওয়া করেছি, বিশাল মজা করলাম। তো ভালো একটা খুব সুন্দর দিন কাটলো। তো এখন সেলফি টেলফি তুলে সবাই বাড়ি চলে আসলাম।